নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল ডক্টর চৌধুরী ক্লিনিক। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ব্রঙ্কাইটিসে ফ্রিজিং কফ অর্থাৎ জমে যাওয়া কাশি নিয়ে। এই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে রয়েছেন প্রখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার শ্যামল চৌধুরী। ডাক্তারবাবু, আপনাকে আমাদের অনুষ্ঠানে আন্তরিক স্বাগতম। ধন্যবাদ। আমি সকল দর্শক ও শ্রোতাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব এমন এক সমস্যা নিয়ে, যা অনেক সময় সাধারণ সর্দি কাশির মতো মনে হলেও আসলে তা হতে পারে ফ্রিজিং কফ সহ ব্রঙ্কাইটিস, যা ঠিকমতো চিকিৎসা না হলে ফুসফুসে জটিলতা সৃষ্টি করতে পারে। ডাক্তারবাবু, প্রথমেই আমাদের দর্শকদের বলুন, ব্রঙ্কাইটিস ঠিক কী? ব্রঙ্কাইটিস হল ফুসফুসের ভেতরের ব্রঙ্কিয়াল টিউব বা শ্বাসনালীর প্রদাহ। এই টিউবগুলি বাতাসকে ফুসফুসে নিয়ে যায়। যখন সংক্রমণ বা ঠান্ডা প্রভাবে এইগুলো ফুলে যায়, তখন শ্বাস নিতে কষ্ট হয়, কাশি ও বুকে চাপ অনুভূত হয়। ফ্রিজিং কফ নামটা একটু অচেনা শোনায়, এর মানে কি? ফ্রিজিং কফ মানে এমন এক ধরনের কাশি যেখানে রোগী অনুভব করে যে বুকের ভেতর ঠান্ডা যেন জমে গেছে। কাশি আসে, কিন্তু বের হতে চায় না। বোলগম ঘন, সাদা বা হালকা নীলচে, একদম জমাট দুধের মতো। শীতল হাওয়া বা ঠান্ডা ঘরে থাকলে কাশি আরও বেড়ে যায়। এই ফ্রিজিং কফ বা ব্রঙ্কাইটিসের কারণ কি কি? কারণ অনেক: ঠান্ডা হাওয়া বা সর্দি লাগা, ধুলা, ধোয়া বা ধূমপান, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া, পুরনো অ্যাজমা বা অ্যালার্জির প্রবণতা, শীতকালে শরীরের তাপমাত্রা কমে যাওয়া। কিভাবে বোঝা যাবে যে এটি ফ্রিজিং কফ সহ ব্রঙ্কাইটিস? প্রধান উপসর্গগুলো হল ঠান্ডা লেগে জমে যাওয়া কাশি, ঘন সাদা বোলগম, শ্বাস নিতে কষ্ট ও বুক ভারী লাগা, সামান্য জ্বর, মাথা ব্যথা, রাতে ও ভোরে কাশি বেড়ে যাওয়া, কথা বললে বা হাসলে কাশি বেড়ে যাওয়া। ব্রঙ্কাইটিসের কি আলাদা আলাদা ধরন আছে? হ্যাঁ, প্রধানত ধরনের: অ্যাকিউট ব্রঙ্কাইটিস তীব্র ব্রঙ্কাইটিস হঠাৎ হয়, 1-2 সপ্তাহে সারে। ক্রনিক ব্রঙ্কাইটিস দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে চলতে পারে। কোন মানুষদের ঝুঁকি সবচেয়ে বেশি? ধূমপায়ী ব্যক্তিরা, ঠান্ডা জায়গায় কাজ করা লোকজন, শিশু ও বয়স্ক মানুষ, দূষিত এলাকায় বসবাসকারী, যাদের শরীর দুর্বল বা ইমিউনিটি কম। এখন আসি মূল বিষয়ে, হোমিওপ্যাথিতে এর চিকিৎসা কিভাবে হয়? হোমিওপ্যাথিতে ব্রঙ্কাইটিসের জন্য অনেক কার্যকরী ও নিরাপদ ওষুধ রয়েছে। কিছু উল্লেখযোগ্য ওষুধ হল ব্রায়োনিয়া অ্যালবার্ট, শুকনো কাশি, সামান্য নড়াচড়ায় কষ্ট বাড়ে, বুক ব্যথা থাকে। অ্যান্টিমোনিয়াম টার্টারিকাম, ঘন বোলগম, বুক ভরা, শ্বাস নিতে কষ্ট। ফসফরাস, ঠান্ডা হাওয়া সহ্য করতে না পারা, বুক জ্বালা। হেপারসালফ, ঠান্ডায় কাশি বাড়ে, গরমে আরাম। ক্যালকেরা কাব, ঠান্ডা আবহাওয়ায় ঘন ঘন সর্দি ও কাশি। ওষুধের পোটেন্সি ও ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। রোগীদের জন্য কি কি সাবধানতা জরুরি? ঠান্ডা হাওয়া ও ধুলো থেকে দূরে থাকুন। গরম পানিতে গার্গল করুন। ঠান্ডা পানি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম ও পুষ্টিকর খাবার নিন। ধূমপান বন্ধ করুন। শরীর গরম রাখুন এবং সময়মতো চিকিৎসা নিন। ধন্যবাদ ডাক্তারবাবু, এত সুন্দরভাবে গুরুত্বপূর্ণ বিষয়টি বোঝানোর জন্য। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। নিজেকে সুস্থ রাখুন, ঠান্ডা থেকে সাবধান থাকুন, আর প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ ডাক্তারবাবু, আর ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন বিষয়ের সঙ্গে। নমস্কার।